কাল কিন্তু কাম করে দুজন সেরকম আগাতে পারিনি বুঝছিস তুই কিন্তু কামে ইদানি খুব ফাঁকি দিস হ্যাঁ আজকে কিন্তু এই ভুই কাটতে তারপর যাওয়া লাগবে না এই জন্য ওই লুরবুর না কইরে তাড়াতাড়ি হাত চালা বুঝছিস কাছে তাড়াতাড়ি চালা এই যে আমরা পারিস নি এই কাট ঠিক আছে সাব্দুল ভাই হ্যাঁ তো এতে কাটতে থাক আমার হয়ে ভিতরে সাব্দুল্লাহ ভাই পরের মধ্যে তুমি কাটতেছো কে এই সারা এই তুই কামলার মতো থাক বেশি বুঝতে যায় না হে তুমি কাম করো আমার কাম আমাকে করতে দাও আমার কি আমি তো কামলা আব্দুল ভাই তুমি কামটা কি করতেছো কও তো একটা কাম করতেছো তুমি জব্বার ভাই তুমি এইরকম করে কথা কইছো কে কও তো হ্যাঁ আমি কি কামটা করলাম কও তো তুমি আমার ভূত ধান কাটতেছো এই কোনো কাম হ্যাঁ গো জব্বার ভাই আমি তো তোমার খুব ভালো মানুষ মনে করতাম গো ভাই হ্যাঁ এই তুমি ফকাত করি এইরকম একটা মিথ্যি কথা কি রকম করে কইলে কও তো হ্যাঁ আমি তোমার হই ধান কাটতেছি হ্যাঁ আমার কি পাগলে গাছ আতেছে হ্যাঁ তুমি ভালো কি তাহা যায় তো আমি কোনে দাঁড়াইছি আমি কি তোমার হইতে আছি হ্যাঁ ভালো করে তাকা দেখো আমি কোনে রইছি আমার হইতে না হ্যাঁ তাহলে আমি তোর হই ধান কাটলাম কোনে শব্দেল ভাই নাই বাতাসে আমার ভূত ধান তোমার ভূত হেলি পড়তেই পারে তাই বলে তুমি কাটি নিবা কামটা কি ভালো হচ্ছে বলো শোনো জব্বার ভাই এই ভালো মন্দ আমি অত কিছু বুঝিনি হ্যাঁ আমি তো আর ওই তোমার ভুই ধানে একটা হাতে পায়ে ধরেছিলাম না যে আমার ভুই হেলি পড়ো হ্যাঁ হ্যাঁ এখন আমার ভুই আইছে আমি কাটি নিচ্ছি তুমি যা পারো ভাই তাই করি নিয়ে তো এখন বেশি পেটর না করি হেনতে যাও আমার কাম করতে দাও এমনি কালকে কাম করে আমি আগাতে পারি নাই এই দেখ ওইরিত নিচে লুরবুর করে কাম করে হ্যাঁ হাত চলতেই না তারপর তুমি এসে আমাকে জ্বালাচ্ছ হ্যাঁ তুমি এখন হেনতে যাও ঠিক আছে কাটো তবে মনে রাখে পরের সালে ঢিল দিলি নিজের সালে পাথর পড়ে এই দিন না আরো দিন আছে এই দিন আমি ঠেলি নিয়ে যাব ওই দিনের কাছে মনে রাখো যাও তুমি যাও জবর হুমকি দেওয়া হয়েছে হ্যাঁ এই দিন না দিন আরো আছে তুমি যা পারো তাই করে নিয়ে নে হ্যাঁ মুখ খারাপ করা লাগে যত ভাবি যে ভালো হ্যাঁ চলবো কারোর সাথে কোনো খারাপ আচরণ করবো না এই সব লোকের জন্য আর হয় না হ্যাঁ আমার আর ভালো হইলি না হ্যাঁ যাও যা পারো তাই করি নে জবর হুমকি দেওয়া হয়েছে এই সারা এই তুই আবার হা করে কি দেখতিস হে কাম করা হাজরি না লাগবি না হে শব্দেল ভাই ঠিক আছে কাটো দিন আমারও আসবিনি আর আমিও মনে রাখলাম যাও যা পারো করি নিয়ে বাজারে যে জিনিসের দাম একা ইনকাম করে আর হয় না এক পোয়া কাঁচামরিচ কিনতেই শেষ ভাই দাঁড়ান তো কোনে গেছিলেন বাজারে গেছিলেন নাকি বাজারে ব্যাগ যখন হাতে দেখতে পাচ্ছিস তখন বুঝতেই তো পারতেছিস যে আমি বাজারে গেছিলাম হ্যাঁ খালি বেশি কথা কইস পথের ভিতরে আটকাইস তো খবর কিছু জানেন নাকি আপনি কিসের খবর রে ওই জব্বার ভাই নাকি আপনার বউ আটকা রাখেছে ঘরে কইস কি এই জব্বার আমার বউ আটকা রাখবি কে ওই ভাবি নাকি জব্বার ভাইয়ের বাড়িতে কাঁচামরিচ নিয়ে আসতে গেছিল কাঁচামরিচ নিয়ে আসতে যায় ভাবিকে আটকা হয়েছে ওই জব্বারের এত বড় সাহস তো আমারও আটকা রাখেছে চল তো আজ জব্বারের একদিন কে আমার একদিন সব বেলা আসুক শালা কাজ বাগে পাইছি হ্যাঁ আজকে আমি আমার ধান আদায় করে ছাড়বো এতদিন অপেক্ষা করেছি কইছিলাম না পরের সালে ঢিল দিলি নিজের সালে পাথর পড়ে আজকে আয় জব্বার ভাই জব্বার ভাই হ্যাঁ এই তুমি আমার বউ নাকি আটকা রাখিছো আমি তোমার বউ আটকা রাখবো কা ও বউ এখন আমার বউ পর জ্বালা হ্যাঁ এই জব্বার ভাই তুমি কি পাগল হয়ে গেছো হ্যাঁ তোর মাথা ঠিক আছে আমার বউ তোমার বউ কি করে হয় আমি বুঝলাম না তো তোমার বউ এখন আমার বাড়ি আইছে এখন ওই বউ আমার বউ কোনো কথা হবে না আচ্ছা জব্বার ভাই প্রতিবেশী আরেক প্রতিবেশীর বাড়ি আপদে বিপদে যেতেই পারে আমার বউ না হয় দুইটি কাঁচা মরিচের জন্য তোমার বাড়ির পার আইছে হ্যাঁ এই জন্য তুমি বউটাকে আটকা রাখবা হ্যাঁ এই কামটা কি তুমি ঠিক করতেছো
ঠিক ভুল আমি বুঝিনি। তোমার বউ এখন আমার বাড়িতে আইছে, ওই বউ এখন আমার বউ, বুঝতে পারি চাও? না, এই লোকটা পাগল হয়ে গেছে। হ্যাঁ, এই আমার বউ তোমার বাড়ির পার আসলি পারে কি তোমার বউ হয়ে যাবি না? কেন তুমি কেন পাগল বুঝাচ্ছ? মনে নাই জব্বার ভাই, মনে নাই, ভুলে গেছো? তোমার কি মনে নাই আমার ভুই ধান তোমার হয়ে গেছিল বলে তুমি কাটি নিছিলে? এখন তোমার বউ আমার বাড়িতে আইছে, এখন ওই বউ আমার বউ। ও, আমি বুঝতে পারছি ভাই। আমার বউটা তুমি ফেরত দাও ভাই। ওই বউ এখন ফেরত হবি না নে, ওই বউ এখন ফেরত নিতে হলি তোমার 10 মন ধান দেওয়া লাগবে, 10 মন। তাহলে 10 মন ধান মাইপি দিবা, তারপরে বউ ফেরত নিয়ে যাবা। ধান যায় মানটা পাইছি থাক। লোকে যদি শোনে ধানের জন্য বউ আটকা রাখেছে, মান সম্মান আর থাকবি না। ও জব্বার ভাই, আমি তোমাকে 10 মণ ধানই দেবো ভাই, তাও তুমি আর বউটা ফেরত দাও ভাই। আমি 10 মণ ধানই তোমাকে যাও তুমি ধান নিয়ে আসো, ধান নিয়ে আসি বউ নিয়ে যাও। তোমাকে কইছিলাম না ভাই, তোমাকে কইছিলাম না যে পরের সালে ঢিল দিলি নিজের সালে পাথর পরে, দেখিছো? তোমার বউ আমি কি করবো ভাই? আমি ধান নিয়ে আসছি ভাই, তোমার বউটা শিক্ষা তুমি পাইছো তো? আমি আজ বউ হারায় বুঝতে পারলাম, হারে টের পেলাম। হ্যাঁ, যে পরের সালে ঢিল দিলি নিজের সালে পাথর পরে। আরে যাও এ সারা কোনে গেলে রে? এই যে তো তাড়াতাড়ি তো খাবে।